হঠাৎ করে আমরা অপরিচিত হয়ে গেলাম। আমাদের মাঝে দূরত্ব আসলো, শূন্যতা বেড়ে দ্বিগুণ হয়ে গেল। পূর্ণতার দেখা মিলে নাই। আমাদের দূরত্বের মাঝে কেটে গেল বহু বছর। তোমার প্রতি টানটা আমার সেই আগের মতোই। তোমার নামে এখনো মন থমকে যায়, নিস্তব্ধ হয়ে যায় আমার কণ্ঠস্বর। তোমার কণ্ঠ শোনার জন্য মন হয়ে থাকে ব্যাকুল। তোমার সাথে কথা বলতে না পারার আক্ষেপে পুড়ে যায় প্রতিদিন। তোমাকে শুনতে না পারার আক্ষেপ আমাকে তিলে তিলে নিস্তেজ করে দিচ্ছে, বানিয়ে দিয়েছে মহামায়া শহরের নিস্তব্ধ কাব্য। পৃথিবীতে অনেক কিছুই পাওয়া দুষ্কর, কিন্তু তোমাকে পাওয়া যেন এক অসম্ভব মহাকাব্য। আমরা একই আকাশের নিচে বসবাস করি, একই বাতাসে নিঃশ্বাস গ্রহণ করি, অথচ আমাদের মাঝখানের দূরত্বটা কোটি আলোকবর্ষের সমান। এক যুগ পরেও যদি কেউ জিজ্ঞেস করে আমাকে, কাউকে ভালোবাসো, আমি নিঃসন্দেহে তোমার নাম উচ্চারণ করব। নিঃশব্দে ভালোবেসে যাব সারা জীবন। ভালো থেকো ভালোবাসা। তুমি ছিলে, তুমি আছো এবং থাকবে, তবে বাস্তবে নয়, শুধু আমার নীরব ডায়েরির পাতায়, বিষণ্ণ রাতের হাহাকারে। ভালো থেকো তুমি, তোমার সেই নতুন মানুষকে নিয়ে, নতুন পৃথিবীতে। আর আমি না হয় এভাবেই আমৃত্যু ভালোবেসে যাব এক অসম্ভব শূন্যতাকে। আপনি চলে যাওয়ার পর আমার শহরে অনেকবার বসন্ত এসেছিল। কোনো বসন্তই আমায় স্পর্শ করতে পারেনি। আপনি নামক বসন্তের প্রশান্তির চাদর জড়িয়ে আছে আমার হৃদয়ে। চাইলেই সে চাদর সরানো যেত, তবে আমি চাইনি সেই প্রশান্তি হারিয়ে যাক। তাই তো সে অতীত বসন্তের স্মৃতি নিয়ে আজও অপেক্ষা করে আছি। পুরনো বসন্ত যদি আবার কখনো ফিরে আসে, সেই প্রত্যাশায়। আমি মানুষটা দেখতে অসুন্দর বলে যে তুমি আমাকে দিব্যি ছেড়ে গেলে, সে আমি মানুষটাই এখন অন্য একজনের ঠোঁটের হাসির কারণ হয়। আমি মানুষটার কথা সুন্দর নয় বলে যে তুমি আমাকে হাজারো অপমান করেছিলে, সেই আমি মানুষটাই অন্য একজনের ঠোঁটের হাসির কারণ হয় এখন। আমি মানুষটা উচ্চ শিক্ষিত নয় বলে যে তুমি আমাকে অশিক্ষিত বলে ছেড়ে গিয়েছিলে, সেই আমি মানুষটাই এখন অন্য একজনের ঠোঁটের হাসির কারণ হয়। আমি মানুষটার ভালো পরিচয় নেই বলে যে তুমি আমাকে হেয় প্রতিপন্ন করেছিলে, সেই আমি এখন অন্য একজনের ঠোঁটের হাসির কারণ হয়। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা আশা করা স্বার্থপরতা নয়। কিছু পেতে হলে কিছু দিতে হয়। এই কথাটা যতটা না সত্য অন্য কিছুর ক্ষেত্রে, তার চেয়েও হাজার গুণ সত্য ভালোবাসার ক্ষেত্রে। বিশ্বাস করি, কিছু পেতে চাইলে কিছু দিতে হয়। তাই আমার ভালোবাসার বিনিময়ে আমি ভালোবাসাই চাই, আর কিছুই না। হোক সেটা স্বার্থ কিংবা অন্য কিছু, তবুও আমার ভালোবাসাটাই চাই। ভালোবাসা আসলেই সুন্দর। যারা ভালোবাসার অমৃত সুধা পান করেছে, তারাই বোঝে
ভালোবাসা আসলে কতটা মধুর। অর্থ প্রাচুর্য ছাড়াও ভালোবাসলে ভালো থাকা যায় ভালোভাবে। কিন্তু ভালোবাসা ছাড়া দুনিয়া সমান অর্থ প্রাচুর্য থাকলেও তাতে কোনো শান্তি নেই। আমি কাঙ্গাল ভালোবাসার, আমি ভিখারি ভালোবাসার। আমাকে একটু ভালোবাসবেন? ভালোবাসলে কি হয়? ভালোবাসা আসলেই অসম্ভব সুন্দর, যা দেখা যায় না, ছোঁয়া যায় না, শুধু একান্তভাবে অনুভব করা যায়। ভালোবাসা যেমন দেখা যায় না, তবে বাতাসের শান্ত হাওয়া অনুভব করা যায়। ঠিক তার ন্যায় ভালোবাসা এমন এক অদৃশ্য অনুভূতি। যে সত্যিকার অর্থে ভালোবাসতে জানে সে ব্যক্তি বোঝে ভালোবাসার অনুভূতি কতটা মধুর। ভালোবাসলে কি হয়? আপনি আমারে দুঃখ দিয়েন, তবু আমারে সাইরা যাইয়েন না। আপনি সাইরা গেলে আমার বাঁচা মরা এক হইয়া যাইব। আপনারে ছাড়া বাচ্চা থাকলে আমার নিঃশ্বাসের অপচয় হইব, কারণ আপনারে ছাড়া আমি প্রতিটা মুহূর্ত মরার মতোই। দয়া করে আপনি আমারে দুঃখ দিন, তবু আমারে সাইরা যাইয়েন না। আমি আপনারে ভীষণ রকম ভালোবাসি। আপনারে সাইরা বাচ্চা থাকা আয়ুর অপচয় হইব। আপনি আমারে দুঃখ দিয়েন, অবহেলা করেন, তবুও আপনি আমারে। আমি চুপচাপ থাকি অনেকক্ষণ, তারপর হঠাৎ করে মনটা কেমন করে ওঠে। মুঠোফোনটা হাতে নিয়ে নম্বরটা দেখতে দেখতে আঙ্গুল থেমে যায়। সাহস হয় না কল দেওয়ার। আপনার কণ্ঠ শুনতে ইচ্ছে করে। সেই চেনা কথা, সেই অভিমান মেশানো ডাক, সব যেন এখন কেবল স্মৃতির দেওয়ালে টাঙ্গানো। আমার মন অস্থির হয়ে ওঠে, দুঃখ ছুঁয়ে যায় হৃদয়ে। মনে হয় আপনার কণ্ঠটা শুনলে মন কিছুটা শান্ত হয়ে যেত, কিন্তু আজ সেই কণ্ঠ নেই, আছে শুধু নীরবতা। আপনার কণ্ঠ শোনার ইচ্ছে আস্তে আস্তে কান্না হয়ে ঝরে পড়ে বুকের গভীরে। আবৃত্তি করছি কবি মাহমুদ সরদার সবুজের লেখা আমি বিচ্ছেদকে বলি দুঃখ বিলাস বই থেকে। সেদিন তাকে দেখে চোখ দুটো টলমল হয়ে গেল। কি সুন্দর মায়াবী মানুষটার চোখের নিচে কালো দাগ জমেছে। এলোমেলো চলাফেরার গভীর কণ্ঠস্বর। এই যেন আমি এক বিষম মানুষকে দেখেছি, যাকে দেখলে ঠোঁটে মুচকে হাসি আসতো। আজ সে মানুষের চোখের দিকে তাকাতেই বৃষ্টির মতো অশ্রু ঝরে। ভাগ্যের কি নির্মম পরিহাস। আর একটু ভালো থাকার জন্য আমাকে ছেড়ে গিয়েছিলে। কোথায় সে ভালো থাকা, কোথায় সে সুখ? শুনলাম আপনার আপন মানুষ হয়েছে, মনের মানুষ।
আপনার ভীষণ যত্ন নেয়, দেখতে নাকি বেশ সুন্দর। আপনার মন খারাপগুলো নাকি খুব আদর দিয়ে ভালো করে দেয়। যাক, তাহলে তো আজ থেকে আমার ছুটি। ভালো থাকুন আপনার মানুষ নিয়েই। তবে মনের মাঝে আপনার শূন্যতাগুলো আমাকে নিয়ে অভিযোগ করে। আপনি চাইলেই আমি আপনার হতে পারতাম, চাননি বলেই আজ আপনি অন্য কারো। আমাকে কাঁদাতে আপনার বুঝি বড্ড ভালো লাগে। আমার চোখের অশ্রু দেখে বুঝি আপনি খুশিতে আত্মহারা হয়ে যান। মানুষ যখন বৃষ্টির জন্য হাহাকার করে আর প্রত্যাশার চেয়ে বেশি বৃষ্টি ঝরে, তখন মানুষ অসন্তুষ্ট হয়, গাল দিতে শুরু করে। আমিও ঠিক অতিরিক্ত বৃষ্টির মতো অবহেলিত। আপনাকে অতিরিক্ত ভালোবেসেছিলাম বলে আমি অবহেলিত হয়েছি। সুখের বদলে দুঃখ হলো সঙ্গী। পৃথিবীতে অতিরিক্ত কোনো কিছুই ফল ভালো হয় না, হোক সেটা ভালোবাসা কিংবা অন্য কিছু। প্রাপ্তির চেয়েও বেশি পেয়ে গেলে মানুষ অবহেলায় ছুড়ে দেয়। জীবনে কত মানুষ এসেছে, কত মানুষই চলে গেছে, তবে কখনো কারো জন্য চোখের কোণে অশ্রু জমেনি। তোমার কথা মনে হইলে কেন জানি চোখের কোণে অশ্রু জমে। তোমার কথা ভাবলেই যেন বুকটা ছিঁড়ে যায়। তোমার কথা মনে হলেই আমার চোখ দুটো টলমল করে। আসলে কি জানো, তুমি অন্যদের মতো ছিলে না। তুমি ছিলে খুব হৃদয়ের বিশেষ একজন মানুষ। দীর্ঘশ্বাস ছেড়ে ঠিকই প্রভুর কাছে বলি যেন তোমায় ভালো রাখে। চোখের কোণে জমা অশ্রু অভিশাপ হয়ে তোমায় যেন স্পর্শ না করে। ভালো থেকো তুমি, নতুন কোনো শহরে, নতুন কারো বুকে, নতুন কারো মায়ায়। একটা সময় মানুষ একা থাকতে পছন্দ করে। যখন একটা সময় মানুষটা ঠকতে ঠকতে ধৈর্যের বাঁধ হারিয়ে ফেলে, তখন মানুষ একাকিত্বকে আপন করে নেয়। যে ঠকায় সেও ঠকে, দুদিন আগে নয়তো পরে। এই কথাটা শুধুমাত্র সান্ত্বনা। চারপাশে তাকালেই দেখা যায় যারা ঠকায়, বিশ্বাস নিয়ে ছলনা করে, তাদের দিনগুলোই ভালো কাটে। যারা কাউকে আঘাত যন্ত্রণা দিতে জানে না, তারাই অবহেলিত। আমি ফিরবো না কখনো তোমার শহরে, হাঁটবো না আর তোমার বাড়ির রাস্তায় অলিতে গলিতে। তোমার দেওয়া আঘাতগুলো খুব যত্ন করে স্মৃতিতে আগলে রেখেছি। কখনো তোমার নিকট ফিরতে চাইলে দেওয়া আঘাত যন্ত্রণাগুলো বাধা দেয়। আমার সঙ্গে করা তোমার মিথ্যা ছলনাগুলো আমার সুন্দর রাতের ঘুমকে কেড়ে নিয়েছে। কত রাত আমি ঘুমাতে পারিনি, অশ্রু ভেজা চক্ষু নিয়ে কত আহাজারি করেছি একটু ঘুমানোর জন্য। কোনো মুহূর্তে যদি চোখ দুটো এক হয়, তখনই হঠাৎ করে তোমার বেঈমানি স্মৃতিগুলো চোখের সামনে ভেসে ওঠে। আমি একটু ভালোবাসার কাঙ্গাল ছিলাম,
অনেক বেশি ভালোবেসেছিলাম। এটাই কি ছিল আমার দোষ? তবে কি ভালোবাসা পাপ? মানুষ ভালো থাকার জন্য ভালোবাসে, তবে কেন আমার বেলায় এত দুঃখ কষ্ট? আমার তিলে তিলে গড়া স্বপ্নগুলো কেন আজ অসহায়? পাতা ঝরা মৌসুমের যেমন শুকনো পাতাগুলো ঝরে যায়, তার ন্যায় তুমি আমার মিথ্যা ছলনাও আমার স্বপ্নগুলো ভেঙে দিলে। প্রিয় মানুষের প্রতারণার ব্যথা এতটাই তিক্ত, যা একটা সুন্দর গোছানো জীবন ধূলিসাৎ করে দিতে পারে অনায়াসেই।